হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি খাবারের রিভিউ নিয়ে। আমাদের ঘরে একজন খাও মামা রয়েছে। বাবা কি পেটুক সারাক্ষণ শুধু খাই খাই করতে থাকে। তো সে খাওয়ার জন্য দুটো মোমো অর্ডার দিয়েছিল ওয়াও মোমো থেকে, যেটা হচ্ছে চিকেন হিমালয়ান স্টিমড মোমো। আর এর মধ্যে প্রতিটা প্যাকেটে পাঁচটা পাঁচটা করে ছিল, 10 খানাই ও একাই খেয়ে নিয়েছে বাবা। আর ঝাল ঝাল সস ছিল, এই যে দেখতে পাচ্ছেন বিলটাও দেওয়া এর সাথে। দুটো প্যাকেট শুধুমাত্র 107 টাকা। আর মোমোটা বেশ ভালো ছিল। মোমোর ভেতরে যেরকম পুর ছিল, ওপরে ক্রাস্টটাও খুবই সফট ছিল। খেয়ে খুব ভালো লেগেছে। আমি বলবো আপনারা সবাই খান। খেতে যেমন সুস্বাদু, সসটাও তেমন